টিপস উইথ রেখেরে আপনাকে স্বাগতম। আজ আমি আপনাদের বলবো সর্দিকাশি হলে কি করণীয়। প্রথমত, দিনে অন্তত 2 থেকে 3 বার গরম পানি বা আদালেবু মিশ্রিত পানীয় পান করুন। দ্বিতীয়ত, নাক বন্ধ থাকলে গরম ভাপ নিন, এটি শ্বাস নেওয়া সহজ করে। তৃতীয়ত, পর্যাপ্ত বিশ্রাম নিন, শরীরকে সুস্থ হতে সময় দিন। চতুর্থত, গরম স্যুপ বা গরম পানীয় খেলে গলা ব্যথা অনেকটাই কমে যায়। পঞ্চমত, ভিটামিন সি সমৃদ্ধ ফল যেমন কমলা বা লেবু খাওয়ার চেষ্টা করুন। ষষ্ঠত, ঘর পরিষ্কার ও বাতাস চলাচলযোগ্য রাখুন যাতে জীবাণু কম ছড়ায়। সপ্তমত, সর্দি দীর্ঘদিন না কমলে চিকিৎসকের পরামর্শ নিন। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলে লাইক দিন এবং সাবস্ক্রাইব করুন। টিপস উইথ রেখের।